নাও আমরা এখন কায়াক করব। আমাদের 3 ঘন্টার কায়াক আছে। লেটস গো। Doing stupid stuff like graffiti or whatever, if you can let the park service know about it, take some photos, whatever. হ্যালো জনগণ, কি অবস্থা তোমাদের? প্রতিবারের মতো আমরা 8 জন বের হয়ে গেলাম নতুন একটা অ্যাডভেঞ্চার করতে। আজকের এই ট্যুরে আমরা যাচ্ছি ইমারাল কেভ। ইমারাল কেভ হচ্ছে অ্যারিজোনা এবং ইউটা স্টেট বর্ডারে একদম কাছাকাছি একটি জায়গায়। যেহেতু আমরা ফিনিক্স থেকে যাচ্ছি, সো আমাদের 4 ঘন্টা নন স্টপ ড্রাইভ করতে হবে, দেন 1 ঘন্টার কায়াক করতে হবে। খুব ভালো হয় যদি আপনি কায়াকের টিকিট আগে থেকে অনলাইনে বুক করে আসতে পারেন, তাহলে আপনার অনেকটাই সময় বেঁচে যাবে। চেষ্টা করবেন খুব আর্লি মর্নিংয়ে আসার জন্য, বিকজ আপনাকে টোটাল কায়াক 3 ঘন্টার পাশাপাশি 30 মিনিটস ওরিয়েন্টেশন করতে হবে। সো ব্যাপারটা মাথায় রাখবেন। ফাইনালি 4 ঘন্টা ড্রাইভ করে আমরা এখন পৌঁছালাম। নাও আমরা এখন কায়াক করব। আমাদের 3 ঘন্টার কায়াক আছে। লেটস গো। Started coming out and appreciating the outdoors. We're happy to have all the new faces out here. The downside is a lot of times it's brought a lot of behaviors that don't belong in national parks, like graffiti, tagging, a lot of litter, people not respecting the things out here. So please be respectful of the area, and if you do notice people doing stupid stuff like graffiti or whatever, if you can let the park service know about it, take some photos, whatever. We're trying to curb some of that behavior. অনলাইনে বুক করা টাইম অনুযায়ী আমাদের এখানে থাকার কথা 10:30-এ। একটু লেট হওয়াতে আমরা 11টা বাজে কায়াক শুরু করি। সো আমাদের টোটাল কায়াক হলো 3 ঘন্টা আপ ডাউন। সো ইচ কায়াক আমাদের রেন্ট করতে হয় $120, দ্যাট মিনস ইচ পারসন $60।
1 ঘন্টা লাইনে থাকার পরে এই সেই ইমারেল কেভ। হ্যাঁ, যারা অ্যারিজোনা থাকেন, স্পেশালি ফিনিক্সের আশেপাশে থাকেন, তাদের জন্য এই ট্রিপটি মোটেও অর্থিত নয়। ইমারেল কেভ আপনি অ্যারিজোনা টপ 5 প্লেসে রাখতে পারবেন না। শুধুমাত্র যারা কায়াক লাভার তাদের জন্য এটা একটা অত্যন্ত পছন্দের প্লেস হতে পারে। ফিনিক্স থেকে 4 ঘন্টা ড্রাইভ করে, 1 ঘন্টা কায়াক করে, 1 ঘন্টা লাইনে ওয়েট করে আপনি ইমারেল কেভ দেখার পর খুব বেশি স্যাটিসফ্যাকশন হবেন না। মর্নিং আসতে হবে এবং আসার পরে আপনি দেখবেন রেস্টুরেন্ট খোলা পাবেন না। সো প্রিপারেশনে আসতে হবে। পার কায়াক আপনাকে রেন্ট করতে হবে $150। সো আমার কাছে একটু বেশি মনে হলো। দিন শেষে আমরা দিনটা উপভোগ করলাম এবং এর সাথে একটু নতুন প্লেস ঘুরে আসলাম। ভালো থাকবেন। আস্তে স্লো। না না সেরকম নয়।